আসসালামু আলাইকুম। সামান্ত কম্পিউটার ওয়ার্কশপে আপনাদের আবার স্বাগতম। এটা ওয়ার্কশপ। আমাদের অন্যান্য ভিডিওতে আপনাদেরকে সামান্ত কম্পিউটারে স্বাগতম জানাই, আর এটা হচ্ছে ওয়ার্কশপ, এই জন্য ওয়ার্কশপই স্বাগতম জানাচ্ছি। পিছনে ব্যাকগ্রাউন্ড আগের মতোই আছে, ওয়ার্কশপের ব্যাকগ্রাউন্ড যেভাবে থাকে। আজকে একটা 1 লাখ টাকার একটা বিল্ড আপনাদেরকে নিয়ে আসলাম আপনাদের সামনে। 1 লাখ টাকার বিল্ডে কি কি আছে? মাদারবোর্ড হিসেবে আছে প্রো B760MP MSI UCC প্রোডাক্ট। এটা আছে প্রথম মাদারবোর্ড হিসেবে। প্রসেসর হিসেবে আছে কোর i7 এর একটি প্রসেসর, কোর i7। এটা হচ্ছে হলো 13700 কোর i7 এর, খুবই ভালো একটা প্রোডাক্ট, 13 জেনের। তারপরে র্যাম হিসেবে আছে 16 GB কোরসারের DDR5 স্মার্ট টেকনোলজির। দুটো র্যাম দিচ্ছে, ভালো, 16 32 GB র্যাম। তারপরে এই বিল্ডে তার কুলার হিসেবে, যার কারণ বিল্ট ইন যে কুলারটা ওটা তো বেশি একটা ইয়ে হবে না, এই জন্য একটা কুলার হিসেবে আছে AK500 ডিপ কুলার, খুবই ভালো একটা কুলার মাথা ঠান্ডা রাখার জন্য। আর পাওয়ার সাপ্লাই হিসেবে যেটা আছে গিগাবাইট, স্মার্টেরই গিগাবাইট 650G, মানে পরবর্তীতে তার একটা গ্রাফিক্স কার্ড আপডেট করার চিন্তা আছে, ওই জন্যই এই পাওয়ার সাপ্লাই বড়টাই নিয়ে নিছে। এবং এসএসডি হিসেবে আছে স্যামসাং 980 প্রো 500GB এসএসডি হিসেবে আছে এটা। এবং একটা হার্ড ডিস্ক নিতেছে, ওনার একটা এক্সট্রা স্টোরেজ দরকার, 1 TB একটা হার্ড ডিস্ক আছে। এবং ওই ক্যাচিং হিসেবে এই ডিপকুলের একটা ক্যাচিং আছে, এটা হলো 310 মডেল, 310 মডেলের, বাট এটাতে কিন্তু সামনে ফ্যান নাই, একটাই ফ্যান আছে পিছনে। তো উনি আবার সামনে ফ্যান ইয়ে করার জন্য এক্সট্রা কুলিং অ্যাড করতেছে। একটা এক্সট্রা কুলিং এর সেট হচ্ছে FC120 এই মডেলের ডিপকুলের 3টা ফ্যানের একটা সেট, এটা নিতেছে উনি। মোটামুটি ভালো একটা বিল্ড। আমরা এখন এটা পিসিটা বিল্ড করবো, থাকুন আমাদের সাথে।